তুরস্কে ভয়াবহ ভূমিকম্প পরবর্তী সহায়তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে বিশেষ উদ্ধারকারী দল প্রেরণ। গত 6 ফেব্রুয়ারি 2023 তারিখ সিরিয়া এবং তুরস্কের পূর্বাঞ্চলে গাজিনতেপ প্রদেশে ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। আকস্মিক এ ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি, স্থাপনা ধ্বংস এবং সংশ্লিষ্ট এলাকাগুলোতে নাগরিক সুবিধাসমূহ ক্ষতিগ্রস্ত হয়ে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। ভূমিকম্প পরবর্তী উদ্ধার কার্যে সহায়তার জন্য তুরস্ক সরকার কর্তৃক বাংলাদেশ সরকারের নিকট অনুরোধের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় তুরস্কের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা গাজিনতেপ প্রদেশে উদ্ধার কার্য ও চিকিৎসা সুবিধা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে 46 সদস্যের একটি বিশেষ উদ্ধারকারী দল বিমান বাহিনীর C-130 বিমানযোগে তুরস্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। ইন্টারন্যাশনাল সার্চ অ্যান্ড রেস্কিউ অ্যাডভাইজার গ্রুপ INSARAG এর নীতিমালার আলোকে 24 জন সেনা সদস্য এবং 12 জন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদস্যের সমন্বয়ে 36 সদস্যের আরবান সার্চ অ্যান্ড রেস্কিউ টিম প্রয়োজনীয় সরঞ্জামাদি সহ গমন করেছে। এছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসক সহ 10 সদস্য বিশিষ্ট সেনাবাহিনীর 2টি মেডিকেল টিম প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসা সরঞ্জামাদি সহ জরুরি চিকিৎসা সেবা প্রদানের জন্য গমন করছে। বাংলাদেশ সরকারের এই পদক্ষেপে তুর্কি সরকার আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ভবিষ্যতেও বাংলাদেশ সেনাবাহিনী ও তুর্কি সশস্ত্র বাহিনীর মধ্যে এই ধরনের সহযোগিতামূলক কর্মকাণ্ড অব্যাহত থাকবে।